রাইজেন মাথা নষ্ট। আমিন ভাই তো আসলে মাথা নষ্ট করে দিলেন ভাই। 20,000, 30,000, 40,000, 50,000। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, একেবারে সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। কেন থাকবেন না? যারা গরিব আছেন, মধ্যবিত্ত আছেন, উচ্চবিত্ত আছেন, সবার জন্য থাকবে আজকের পিসি বিল্ড, একেবারে সবার জন্য। দেখেন কি না আজকে, এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে চাহিদা সম্পন্ন, সবচেয়ে শীর্ষস্থানীয় 4টা প্যাকেজ থাকবে আজকের এই ভিডিওতে। কি নাই দেখেন, i5 6 দেন, i5 6 জেন, যেটা একেবারে লাইন দিয়ে নেয়, লাইন দিয়ে এত পরিমাণ চলে বলাই লাগে না। এটা সব কি বলবো ভাই, সবাই জানেন। এরপর আছে 2400G, বর্তমান সময়ের হট কালেকশন, একেবারে হট কালেকশন 2400G। এর আগে ছিল যেটা মানুষ একেবারে যেটা সবচেয়ে জনপ্রিয় ছিল রাইজেন 5600G, কিন্তু আছে। যারা গেমিং করতে চান, গ্রাফিক্স কার্ড কিনতে চান না, টাকা নাই, তার জন্য বেস্ট হচ্ছে 5600G। এরপর এর বড় ভাই চলে আসছে 5700G। দেখেন ভাবছেন কি না রে ভাই, আজকে তিনটাই রাইজেন মাথা নষ্ট। আমিন ভাই তো আসলে মাথা নষ্ট করে দিলেন ভাই। তিনটাই রাইজেন, বাজেট অল্প, মিড বাজেট, হাই বাজেট, সব আছে ভাই, সব আছে। আজকের ভিডিও দেখলে কেউ খালি হাতে যাবে না, ইনশাআল্লাহ নিরাশ হবে না। শেষ পর্যন্ত দেখলে কিন্তু একটা না একটা পছন্দ হবেই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি। আপনি তো কক্সবাজার থেকে এসে খুব খুশি, বেড়ে আসছেন কক্সবাজার। আমার চেয়ে খুশি হয়ে যাবে আমার বন্ধুরা, তাই নাকি? কারণ আজকে যে প্যাকেজ নিয়ে আসছেন রে ভাই, খুশি না হয়ে যাইবো কই ভাই। আশা রাখি সবাই খুশি হবে, কেউ নিরাশ হবে না ইনশাআল্লাহ। সব প্যাকেজ আছে, সব প্যাকেজ আছে একদম, একেবারে কেউ খালি হাতে যাবে না। না কেউ খালি হাতে যাবে না, মনের মতো 4টা প্যাকেজ। ওকে, থ্যাংক ইউ। কোন পাশ থেকে শুরু করব ভাই? 20,000 থেকে শুরু করি। আচ্ছা, i5 6 জেন জাতীয়। আচ্ছা, আজকে বাজেট কত? 20,000, 20,000, 30,000, 40,000, 50,000 একে সব মিলাই দিছেন আজকে? মিলাই দিছি একদম। ও আবার থাকছে রাইজেন 2400, 56, 57 i5 6 জেন, সবার একদম পছন্দের, পুরো মিল আছে ভাই, ক্রাশ পুরো মিল আছে। i5 6 জেন রেখেছি এই পিসি বিল্ডে 20,000 টাকার প্যাকেজে। 6500 মডেলের প্রসেসর, সাথে স্টক কুলার থাকে না, আলাদা করে সিপি কুলার দিয়েছি। কেউ যদি আরো ভারী কুলার সিপি কুলার নিতে চান, আরো ভালো মানের সিপি কুলার নিতে পারবেন। বাট বাজেট করেছি 20,000 টাকা। আজকে এই সিপি কুলার এই পিসি বিল্ডে রেখেছি। ওকে, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, বাজেট বাড়াতে চাইনি, যেহেতু সবাই পছন্দ করে ইসোনিকের AH110 DA1 এই মডেলে 110 চিপসেট এই মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে আমি রেডি করেছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, M.2 NVMe স্লট সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। আপনারা কেউ যদি বাজেট বাড়িয়ে 100, 250, 300 করে নিতে চান নিতে পারবেন, বাট এটার বাজেট 4200 টাকা। আজকে 110 ইসোনিকের এই মাদারবোর্ড এই অফারে রেখেছি। আচ্ছা, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, হিটসিং সহ। সবাই র্যাম চান পিসি বিল করার জন্য, এই জন্য কাউকে নিরাশ করি নাই। হাই পাওয়ারের হিটসিং সহ 8GB 32 মেগাহার্টজ DDR4 এর 26 মেগাহার্টজ এই র্যামটা পিসি বিলে রেখেছি। আপনারা সবাই এই হাইপারএক্সের র্যামটা খুবই পছন্দ করেন, আর যেহেতু হিটসিং আছে পারফরমেন্স ভালো পাবেন। দামটাও নাগালের মধ্যে, 16 থেকে 1650 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। হাইপারএক্সের 8GB DDR4 এর 26 মেগাহার্টজ র্যাম এই পিসি বিলে রেখেছি। ওকে, খুব চমৎকার একটা NVMe দিয়েছি। আসলে এই পিসি বিল্ডে মোস্ট অফ দ্য ইউজার বা আমরা যারা রিভিউ দেই সবাই 128GB SATA বা 256GB SATA SSD দেন, বাট আমি ইউজারের চাহিদাটা বুঝি, সবাই একটু স্পিড বেশি চান পিসিতে। এই জন্য আমি ইউজারকে খুশি করার জন্য, পিসি পারফরমেন্স বেটার রাখার জন্য কিংস প্যাকেট 256GB NVMe দিয়ে পুরো অফারটা নিয়ে এসেছে আপনাদের জন্য। একটু যারা বেশি রিড স্পিড চান, স্পিড বেশি চান, কিংস প্যাকের এই 256GB NVMe-টাতে পিসি বিল করবেন, আশা রাখি ভালো পারফরমেন্স পাবেন। অফিসিয়াল NVMe হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2200 থেকে 2250 টাকার মধ্যে আপনারা NVMe-টা পিসি বিলের সাথে পেয়ে যাবেন। ওকে ভাইয়া, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে। এই কম্পিউটার কেসটা সচরাচর আমি সামনে নিয়ে আসি না, বাট অনেক চিন্তা করে দেখছিলাম যে কি কম্পিউটার কেস দেওয়া যায়, একটু লোকেটিভ সুন্দর কম্পিউটার কেস হবে। আর বেলোডোপের মেনিয়া X5 মিনি, এটা দুইটা ভার্সন হয় ভাইয়া। একটা হচ্ছে যে বড় ভার্সন মিড টাওয়ার বা ATX ভার্সন, এটা মিনি ভার্সন। অনেকে যে এই ধরনের কম্পিউটার কেস চান। আর এটা কিন্তু সাইডে টেম্পার গ্লাস, পিছনে একটা RGB ফ্যান আছে। আচ্ছা, লাইট ছাড়া, হ্যাঁ একটা RGB ফ্যান আছে। সাইডে ফুল টেম্পার গ্লাস থাকবে এবং সুন্দর গোছানো কেসিং হবে। আচ্ছা আচ্ছা, 2100 থেকে 2200 টাকার মধ্যে ইউজার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবে। আর বেলোডোপের মেনিয়া X5 মিনি এই কম্পিউটার কেস রেখেছি। যেহেতু কম্পিউটার কেসে পাওয়ার সাপ্লাই থাকবে না, অবশ্যই পাওয়ার সাপ্লাই দিতে হবে। উবর রিয়াল 200 ওয়াটের একটা বড় ফ্যানে পাওয়ার সাপ্লাই দিয়েছি, 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1100 থেকে 1150 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, এবং খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে। রাইজেনের গেমিং প্রসেসর গুলো আমরা এই পাওয়ার সাপ্লাই বিল করি, সো আপনি নিশ্চিন্তে নিতে পারেন। ওকে, খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, লাইভটেকের 19 ইঞ্চি LED একটা মনিটর দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, HDMI BGA পোর্ট থাকবে, HDMI কেবল থাকবে। 4100 টাকার মধ্যে আপনারা এই মনিটরটা পিসি বিলের সাথে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আজকে সুন্দর একটা ডিফারেন্ট কম্বো সেট নিয়ে আসছি। আপনারা হয়তো IMS এর কম্বো সেটটা বারে বারে আমার কাছে দেখেছেন, বাট আজকে আউলার
একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট নিয়ে আসছি F3061 কিবোর্ড মাউস, এটা ভালো কম্বো সেট হবে 800 টাকার আশেপাশে। আপনারা এটার প্রাইসটা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে। আপনারা জানেন যারা আউলার প্রোডাক্ট ইউজ করেছেন, আউলা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং খুব ভালো একটা ব্র্যান্ড। আপনারা ইউজ করে দেখবেন, আশা করি ভালো কিবোর্ড মাউসের কম্বো হবে, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ভাইয়া গিফট কিন্তু রেখেছি, নিরাশ করি নাই। গিফট থাকবে? হ্যাঁ, টিআর লিংকের 300 mbps এর একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি, আর এটারও 1 বছর ওয়ারেন্টি থাকবে। যারা গিফট নেবেন ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। আর এই প্যাকেজের সাথে সবকিছু দেখিয়ে দিলাম। আর টোটাল প্যাকেজে ভাই 20000 টাকা। 20000 টাকা, চমৎকার ভাই। বাজেট যেহেতু অল্প, কাজ কি অল্প করা যাবে বেশি করা যাবে? না, কাজ কিন্তু বেশি। কি কি করতে পারবো আমরা? ফ্রিল্যান্সিং এন্ড লেভেলে সব কাজ করবে, ফ্রি ফায়ার গেম খেলবে, সব খেলতে পারবে। গেমিং করা যাবে? হ্যাঁ, গেমিং করা যাবে। অফিসিয়াল কাজ আছে অনেকের ভাই, জানুয়ারি মাস বাজেট থাকে না একটা অফিসে কম্পিউটার কেনার জন্য বসদের, তারা নিশ্চিন্তে 20000 টাকা দিয়ে কম্পিউটার কিনে অফিসিয়াল সব কাজ করতে পারবে। ওকে, থ্যাংক ইউ। এবং গ্রাফিক্স কাজ, হালকা এডিটিং এর কাজ, এগুলো করতে পারবে, করা যাবে। ওকে, থ্যাংক ভাইয়া। ইউ। নেক্সট এই সময়ের কিছুদিন হলো এই প্রসেসরটা একটু ঝড় তুলেছে, যেহেতু 5600G দিয়ে 30000 টাকার মধ্যে 22 ইঞ্চি দিয়ে একটা পিসি বিল করা পসিবল হয়ে ওঠে না। বিকল্প হিসেবে আমরা এখন সবার সামনে Ryzen 5 2400G নিয়ে আসছি। আর ভাইয়া 2400 দিয়ে টোটাল প্যাকেজটা 30000 টাকা। 30000 টাকা। অনেকে পকেটে 30000 টাকা নিয়ে বাজারে এসে i5 6 জেন দিয়ে পিসি বিল করতে যায়, বাট i5 6 জেন পিসি বিল করে উনি একটু ঠকে যান। কেন ঠকে যান? কারণ i5 6 জেনের সাথে 2400G যদি তুলনা করেন, 2400G যে গ্রাফিক্স আছে, পারফরমেন্স সবকিছু একটু বেটার হবে। যেহেতু আপনি 30000 টাকা দিয়ে পিসি কিনবেন বাজারে এসে, আপনি অবশ্যই এই 2400 দিয়ে পিসিবি কিনবেন, যাতে করে আপনার প্রয়োজনীয় সব কাজ করতে পারেন। যে ভেগা 11 গ্রাফিক্স দেওয়া আছে, অনেক ভালো একটা গ্রাফিক্স, গেমিং করতে হবে, এন্ট্রি লেভেল সবগুলো গেম এই প্রসেসর দিয়ে পিসি বিল করে প্লে করতে পারবেন। গ্রাফিক্সের কাজ, এডিটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর মোটামুটি এন্ট্রি লেভেলের কিছু ভারী কাজ থাকে, সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল করে। 8000 টাকার মতো প্রাইস হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর যেহেতু 3 বছর ওয়ারেন্টি, আবারও আসছে নতুন করে এই প্রসেসরটা, আপনি পিসি বিল করে দেখতে পান, আশা করি নিরাশ হবেন না এই প্রসেসর দিয়ে পিসি বিল করে। এই প্রসেসরের সাথে মিলিয়ে খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। আমি চাইলে 450 MSI দিতে পারতাম, বাট বাজেটটা 31-32 টাকা হয়ে যেত, বাজেট বাড়াতে চাইনি। যেহেতু 2400Gর সাথে ভালো যাবে এই মাদারবোর্ডটা, বায়োস্টারে 520 MS এই মডেলের মাইক্রোটেস একটা মাদারবোর্ড এই পিসি বিলে রেখেছি। অফিসিয়াল মাদারবোর্ড হবে, বাজেটটা কিন্তু খুবই কম, 6800 থেকে 900 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় M.2 স্লট, র্যাম স্লট, HDMI, DP পোর্ট পেয়ে যাবেন এই মাদারবোর্ডে। আর এই মাদারবোর্ড পিসি বিলে রেখেছি। আচ্ছা, খুব চমৎকার একটা NVMe, চমৎকার একটা র্যাম দিয়েছি, কিমটিগোর 8GB 3200 MHz এর একটা র্যাম এই পিসি বিলের। কি সুন্দর একটা হিট সিঙ্ক সহ এই র্যামটা রেডি করা আছে। আপনারা হয়তো কিমটিগো এই ব্র্যান্ডটাকে দেখে অনেকে বলবে এই চাইনিজ প্রোডাক্ট কেন নিয়ে আসছেন? ভাইয়া, অরিজিন চাইনিজ হলেও এটা কিন্তু গ্লোবাল ভার্সনের প্রোডাক্ট, সারা পৃথিবীতে এই কিমটিগোর প্রোডাক্ট ইউজ হয় এবং অফিসিয়াল প্রোডাক্ট। সুন্দর একটা হিট সিঙ্ক আছে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, বাজেটটা নাগালের মধ্যে 2150 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবে এবং সাথে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আর সবসময় অনেক রাখবেন যে লাইফ টাইম ওয়ারেন্টি, যে কোনো র্যাম ভালো হবে নিশ্চিন্তে পিসি বিলে নিয়ে নেবেন। লাইফ টাইম ওয়ারেন্টি তখনই দেওয়া হয়, প্রোডাক্টের গুণগত মানটা এনশিওর করে লাইফ টাইম ওয়ারেন্টি দেওয়া হয়। অবশ্যই। খুব সুন্দর একটা NVMe দিয়েছি, স্কোয়ালের 256GB একটা NVMe আজকে এই পিসি বিলে রেখেছি। আপনারা শুনে খুশি হবেন যে স্কোয়াল এটার কান্ট্রি যাতে তাইওয়ান ম্যানুফ্যাকচার, তাইওয়ান ম্যানুফ্যাকচার এবং অরিজিন প্রোডাক্ট সবসময় ভালো হয়। আপনারাও ফিল করেন, শপে এসে চান যে তাইওয়ান ম্যানুফ্যাকচার একটা প্রোডাক্ট দেন। আর আমি স্কোয়ালের 256GB NVMe পিসি বিলে রেখেছি, অফিসিয়াল NVMe হবে 2300 টাকার মধ্যে। আপনারা NVMe প্রাইসটা পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, খুব খুব সুন্দর একটা কম্পিউটার কেস রেখেছি আজকে পিসি বিল্ডে। কম্পিউটার কেসটা হচ্ছে যে আপনার টার্বো ব্র্যান্ডের, টার্বো 5512 এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে আজকে পুরো বিলটা রেডি করেছি। ভাইয়া, এই কম্পিউটার কেসটার সুবিধা আছে কিছু, একটু বলি। এটা কিন্তু 4টা RGB ফ্যান আছে, কিন্তু কালার চেঞ্জ হয়। কালার চেঞ্জ হবে? হ্যাঁ, কালার চেঞ্জ হবে, অন অফ করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং 3100 টাকার মধ্যে প্রাইসটা, বাট যে সুবিধা আছে এই সুবিধাতে অন্য কম্পিউটার কেসে 3500-3600 টাকা, বাট এটার দাম 3100 টাকা। এটা কিন্তু খুবই ভালো দিক, সামনে সুন্দর গ্লাস আছে, অনেকেই পিসি নিচ্ছেই এটা দিয়ে, ভালো একটা কম্পিউটার কেস হবে। হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়েছি এই পিসির জন্য, এনাফ। 2 বছর ওয়ারেন্টি থাকবে, 1200 থেকে 1200 টাকার 50 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এবং 2400Gর জন্য এই পাওয়ার সাপ্লাইয়ের একটা ভালো পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আজকে এই পিসি বিলটা সুন্দর একটা মনিটর দিয়েছে, আগে কখনো এই মনিটরটা আপনাদের সামনে আনি নাই। এটা অ্যাটলাস ব্র্যান্ডে, অ্যাটলাসের 22 ইঞ্চি একটা মনিটর দিয়ে আজকে পুরো বিলটা সাজিয়ে। ভাইয়া, অনেকে 2400G দিয়ে তারা পিসি বিল করে, তারা 19 ইঞ্চি 20 ইঞ্চি নিতে চায় না, একটু মন খারাপ করে। তা অনেক ক্যালকুলেশন করে দেখছিলাম যে 22 ইঞ্চি কি মনিটর দেওয়া যায় 5500 টাকার মধ্যে, এটা পেয়েছি। এটার 1 বছর ওয়ারেন্টি থাকবে, 5300 টাকার মধ্যে। এটা প্রাইস 300 বা 400 টাকার মধ্যে এটা প্রাইসটা হবে। আশা করি ভালো মনিটর হবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, নিয়ে দেখতে পারেন। আমি সকালে
চেক করেছি, দেখেছি, রেজুলেশনও ভালো, খুব ভালো মনিটর হবে ইনশাল্লাহ। আচ্ছা, খুব সুন্দর কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি আওলা ব্র্যান্ডের, আওলার F2023 এই মডেলের একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। একটু আগে আমি অন্য একটা মডেল দেখিয়েছিলাম, এটা আরেকটা মডেল, এটার দাম 1050 থেকে 1100 টাকার মধ্যে, এবং ভালো মানের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট হবে। আপনারা অনেকদিন আইম্যাস ইউজ করেছেন, বাট এখন বিকল্প হিসেবে আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। আশা করি আপনি নিরাশ হবেন না, ভালো পছন্দ হবে, 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। আচ্ছা ভাইয়া টোটাল প্যাকেজটা হচ্ছে 30,000 টাকা। সবগুলো প্রোডাক্ট নিয়ে কথা বললাম, এই 2400 জির 2400 দিয়ে ফুল প্যাকেজ 30,000 টাকা। 30,000 টাকা, হ্যাঁ। চমৎকার। চলো যাবো নেক্সট জাতীয় প্রসেসরে চলে যাচ্ছে ভাইয়া। এই জাতীয় প্রসেসর নিয়ে কথা বলার আগে একটু মন খারাপ করে দেয় সবার। তাই মন খারাপ আমি করাচ্ছি, আপনারা করবেন না। কারণ হচ্ছে আজকে যখন সকালে শপে আসলাম, আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, আর বুধবারে যখন শপে আসলাম এসে দেখি যে 5600 জি সবাই চাচ্ছে 13,000 টাকা। মানে আমরা যখন কিনতে যাচ্ছি 12,800 13,000 টাকা চাচ্ছে। আমরা আপনাদেরকে কিছু প্রাইস ডিসকাউন্ট দিয়ে, ড্যামারেজ দিয়ে কিন্তু পিসি বিল করে থাকি, ঠিক আছে। যখন শপে এসে এই প্রাইসটা শুনলাম মনটা অনেক খারাপ হয়েছে, কারণ আপনারা আগের যে অফারগুলো ছিল 11,700 টাকা করে আপনাকে দিচ্ছিলাম, বাট আজকে হয়তো 11,900 বা 12,000 টাকা দিয়ে অফারটা দিতে হবে। মন খারাপ করবেন না, আসলে এই প্রসেসরটা এরকমই, কখনো বাড়ে কখনো কমে, কারণ প্রচুর সেল হয়, এই জন্য কখনো প্রাইস স্টেবল থাকে না। আবার যখন সাপ্লাই অ্যাভেলেবেল হয়ে যাবে বাজারে, তখন আবার কিন্তু আগের জায়গায় চলে যাবে। যাই হোক, AMD Ryzen 5 56GB জাতীয় প্রসেসর দিয়ে পুরো বিলটা রেডি করেছি, আর টোটাল প্যাকেজটা হচ্ছে ভাই সমান 40,000 টাকা। ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে দারুণ একটা ইউজারদের কাছে যেটা খুবই পছন্দের কেস, এটাও কিন্তু রেখেছি। আচ্ছা, আর 5600G দিয়ে যারা পিসি বিল করা তারা বাউন ভাই জানেন সবাই, যারা গেমিং করতে চান, মূলত যে যারা একটু গেম খেলবেন, গেম পাগল, তাদের জন্য এই প্রসেসরটা খুবই সমাদৃত একটা প্রসেসর। মোটামুটি এন্ট্রি লেভেলে সবগুলো গেমই খেলা যায় এই প্রসেসর দিয়ে পিসি বিল করে, গ্রাফিক্সের কাজ করে, এডিটিং এর কাজ করে, ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করা যায় এই প্রসেসর দিয়ে পিসি বিল করে। আর জাতীয় প্রসেসর এই পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে মিলিয়ে খুব চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছি, MSI B450MA Pro Max এই মডেলের গ্লোবাল ভার্সনে অরিজিনাল মাদারবোর্ড দিয়ে আজকে পুরো বিলটা রেডি করেছি। একটা NVMe স্লট, 2টা RAM স্লট, HDMI DP পোর্ট সহ এই মাদারবোর্ড আপনারা পেয়ে যাবেন 7,600 টাকার মধ্যে। আপনারা এই মাদারবোর্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা RAM দিয়েছি। টিমের প্রোডাক্ট পছন্দ করেন, এরকম ইউজার কমই আছে। টিমের ভলকান জেট রেড এই মডেলের 8GB 32 MHz DDR4 এটা গেমিং র্যাম এই পিসিবিলে রেখেছি। ল্যাপটপ ওয়ারেন্টি থাকবে, সুন্দর রেড হিসিং সহ এই র্যামটা রেডি করা আছে, এবং এই র্যামটার চাহিদা খুবই বাজারে, এবং ইউজাররা অনেক রিকোয়েস্ট করে এই র্যাম দিয়ে অফার দেওয়ার জন্য রিকোয়েস্টটা রেখেছি। টিমের ভলকান জেট রেড 8GB 32 MHz এই র্যামটা পিসিবিলে রেখেছি। খুব চমৎকার একটা NVMe দিয়েছি, যারা 3000 রিড স্পিড সহ একটা NVMe চান তাদের জন্য আশা করি এটা বেস্ট পছন্দ হবে। OCBC-র MFL এর 256GB একটা NVMe পিসিবিলে রেখেছি, 5 বছর ওয়ারেন্টি থাকবে। 3000 রিড স্পিড আপনারা NVMe-তে পেয়ে যাবেন, যেহেতু 5 বছর ওয়ারেন্টি, 3000 রিড স্পিড 2650 টাকার মধ্যে এই NVMe-টা পাওয়া যায়। সবকিছু মিলে অফিসিয়াল NVMe আজকে আমি আপনাদের জন্য MFL এর OCBC-র MFL এর 256GB NVMe দিয়ে অফারটা সাজিয়েছি। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এই পিসির জন্য। আসলে 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই এনাফ, এই জন্য আমি 300 ওয়াটের ভেলোডোভের রিয়াল 300 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা রেডি করেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, 1850 টাকার মধ্যে আপনি এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইসটা পেয়ে যাবেন, এবং সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই হবে। আচ্ছা ভাইয়া, সব ইয়াংদের কাছে খুব জনপ্রিয় একটা কম্পিউটার কেস হচ্ছে যে এই পিসি পাওয়ার আইস কিউব। সবাই এসে আসলে অনেকে বাজেট মিলাতে পারেন না এটা দিয়ে পিসি বিল করার জন্য, বাট যারা পারেন তারা খুবই খুশি হন এই কম্পিউটার কেসটা দিয়ে পিসি বিল করে। পিসি পাওয়ার আইস কিউবের মাইক্রোসফটের কম্পিউটার কেস এই পিসি বিলে রেখেছি, 5টা ARGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং যারা হোয়াইট অ্যাকোরিয়াম কম্পিউটার কেস চান, ফার্স্ট চয়েস হচ্ছে এই কম্পিউটার কেসটা, আর পছন্দের কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, যেহেতু নতুন আসছে ভাই এই মনিটরটা, আমি চেষ্টা করবো এখন আপনাদের সামনে এই মনিটরটা নিয়ে আসতে। রিভেঞ্জারের IPS প্যানেলের 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এই পিসি বিল্ডের অফারে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল একটা মনিটর হবে 9000 টাকার আশেপাশে এই মনিটর প্রাইসটা হবে। যেহেতু অফিসিয়াল মনিটর অনেকে শপে এসে IPS মনিটর খুঁজেন, বাট মোস্ট অফ দ্য মনিটরের দাম 9500 টাকা বা 10,000 টাকার কাছাকাছি, বাট এটা যেহেতু ইম্পোর্টার এনেছে এটা ভালো পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা এই রিভেঞ্জারের মনিটর নিতে পারেন। আজকে পিসি বিলে রিভেঞ্জারের IPS 75 এই মনিটর রেখেছি। পছন্দ মতো IMS এর AM300 এই কম্বো সেটটা দিয়েছি। কেউ যদি আরো ভালো কম্বো সেট নিতে সেটাও নিতে পারবেন, আরো কম নিতে চান সেটাও নিতে পারবেন, বাট আমি প্যাকেজটা 40 করেছি। IMS এর AM300 কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা এই পিসি বিলে রেখেছি। ভাইয়া গিফট কিন্তু আছে, লাভ কম করেছে ভাই, খুবই সীমিত লাভ। আবার প্রসেসরের দাম বেড়েছে,
তারপরেও যেহেতু গিফট দিলে ইউজার খুশি হয়, আর এটা খুবই প্রয়োজনীয় একটা আইটেম, টেন্ডার 150 MB এর ওয়াইফাই রিসিভারটা দিয়েছি, এটা এই পিসি বিল্ডে থাকবে। ভাইয়া 2400G সাথেও কিন্তু থাকবে, এটা বলা হয় নাই, সবগুলো 2400G সাথেও কিন্তু ওয়াইফাই রিসিভার থাকবে। হ্যাঁ, তাহলে এটা ফুল প্যাকেজ 40,000 টাকা। জি, চমৎকার। আচ্ছা, এবার চলে যাব 5700G। 5700G আপনি একটু আগে বলেছেন যে 5600G হচ্ছে বড় ভাই। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, ঠিক আছে, আপনার কথা মতে আমি শুরু করি। 5600G বড় ভাই দিয়ে শুরু করছি। AMD Ryzen 7 5700G এই প্রসেসরের পিসিবিল রেখেছি। যারা 5600G থেকে একটু বেশি বাজেট নিয়ে পকেটে শপে আসেন পিসিবিল করার জন্য, আমি রিকোয়েস্ট করব 5700G দিয়ে পিসিবিল করে নিয়ে যাবেন। আপনার প্রয়োজনে যেই গেমগুলো প্লে করা দরকার, মোটামুটি পছন্দের সবগুলো গেমই এই প্রসেসর দিয়ে পিসিবিল করে প্লে করতে পারবেন, নিরাশ হবেন না। গ্রাফিক্সের কাজ, এডিটিং কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, অফিসিয়াল কাজ সবই করা যাবে এই 50,000 টাকা পিসিবিল করে। আর পছন্দের AMD Ryzen 7 5700G এই প্রসেসরের পিসিবিল রেখেছি। খুব দারুণের মাদারবোর্ড দিয়েছে ভাইয়া, এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা খুব ভালো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো যায়। MS এর B450M Pro BDS Max এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড এই পিসিবিল রেখেছি। আর এইটা সবচেয়ে সুবিধা হচ্ছে 4টা র্যাম স্লট আছে, অনেকে 4টা র্যাম লাগাতে চান 8GB করে, এই জন্য সবাই পছন্দ করেন। আর এই Pro BDS Max এর আরেকটা সুবিধা হচ্ছে এটাতে কিন্তু 3টা আউটপুট সম্বলিত এই মাদারবোর্ডটা, HDMI, VGA এবং ডিসপ্লে DP পোর্ট, 3টা আউটপুট সম্বলিত। অনেকের মনিটরে HDMI থাকে, VGA থাকে, অনেকের মনিটরে HDMI থাকে, DP থাকে না, মানে অল্টারনেটিভ করে যারা আগে থেকে মনিটর থাকে তারা এটা সুবিধাটা পেয়ে যাবেন। আর অফিসিয়াল মাদারবোর্ড হবে। আর MSI B450M Pro BDS Max এই মাদারবোর্ড পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, কিংস্টনের ফিউরিবিস্টের 8GB 32 MHz DDR4 এই র্যাম পিসিবিলে রেখেছি। সুন্দর ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা তৈরি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। আর এই র্যামের প্রাইসটা কিন্তু নাগালের মধ্যে 2350 টাকার মধ্যে আপনি এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল র্যাম হবে, সাথে লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। আচ্ছা ভাইয়া EX900 প্লাস, এইচপির EX900 প্লাস 256GB NVMe এই পিসিবিলে রেখেছি। অনেক ইউজাররা এসে বলেন যে আমাকে একটু বেশি রিড স্পিড সহ একটা NVMe দেন। এইচপির EX900 সেটাতে রিড স্পিড কম থাকে, প্লাস একটু বেশি থাকে। 256GB EX900 প্লাস NVMe পিসিবিলে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা NVMe হবে। আর NVMe এর পারফরম্যান্স যেহেতু বেটার, 57Gর সাথে আজকে আমি এই পিসিবিলে রেখেছি পারফরম্যান্সটা বেটার রাখার জন্য। আচ্ছা, খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, অ্যানটেকের ম্যাটা V350 এই মডেল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই পিসিবিলে রেখেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই হবে। যদিও প্রাইসটা 2650 2700 টাকার মধ্যে হবে, যেহেতু পারফরমেন্স ভালো ইউজাররা চান। আর ইউজারের কথা মাথায় রেখে আমি অ্যানটেকের B350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা সাজিয়েছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে ভাইয়া, এই কম্পিউটার কেসটা সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। আমি রিভিউ দিচ্ছি, অনেকে হয়তো রিভিউ দিচ্ছেন কম্পিউটার কেস দিয়ে। ম্যাক্স গ্রিনের 2616 এই মডেলের মিড টাওয়ারের ব্ল্যাক একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা আজকে সাজিয়েছি। সামনে ম্যাশ, এবং ম্যাশটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাশ, এবং সামনে পিছনে 4টা 8GB কালার চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। কালার চেঞ্জিং এর পাশাপাশি কিন্তু অন অফ করে রাখা যাবে এবং মাদারবোর্ড থেকে সিঙ্ক করানো যাবে। এই কেস ফ্যানের যেই ফ্যানগুলো আছে সেগুলো সফটওয়্যারের মধ্যে সিঙ্ক করা যাবে, এই সুবিধাটা এই কম্পিউটার কেসটাতে আছে। এবং খুব জনপ্রিয় একটা কম্পিউটার কেস। খুব চমৎকার একটা মনিটর দিয়েছি ভাইয়া, ওরে এটা গেমিং মনিটর হবে। লুকসটা কিন্তু খুবই সুন্দর, পিসি পাওয়ারের IPS প্যানেলে 100Hz একটা মনিটর দিয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং বাজেটটা কিন্তু নাগালের মধ্যে 9700 টাকার মধ্যে, 800 টাকার মধ্যে এই মনিটরটা পাওয়া যায়। অফিসিয়াল মনিটর হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর IPS 100Hz যেহেতু নিশ্চিন্তে আপনার পিসিবিলে রাখতে পারেন, পিসি পাওয়ারের 100Hz এর IPS মনিটর পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা কিবোর্ড, মাউস এবং মাউস প্যাডের গেমিং কম্বো সেট দিয়েছি। মার্বোর্ড CM306 300 এর কম্বো সেট হবে। কেউ যদি বাজেট বাড়িয়ে আরো ভালো কিছু নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ যদি এইটা নিতে চান সেটাও নিতে পারবেন। বাট আজকে আমি 50,000 টাকার প্যাকেজ করেছি এইটা দিয়ে। গিফট কিন্তু আছে, গিফট থাকবেই, গিফট বাদ দেই না। টেন্ডার 150 MB রিসিভার থাকবে, প্রয়োজনীয় আইটেম আপনারা নিয়ে যাবেন বুঝে। এটা তাহলে ফুল প্যাকেজ 50,000 ফুল প্যাকেজ হচ্ছে 50,000 টাকা। চমৎকার। তো বন্ধুরা, আমরা কিন্তু বাজারে ঝড় তোলা 4টা প্যাকেজ দেখালাম। এখন কিন্তু আপনারা যে কোনো একটা প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন, গেমিং করতে পারেন, যার যেটা ভালো লাগে মনের মাধুরী মিশে সেটাই কিন্তু করতে পারবেন। ওকে, থ্যাংক ইউ আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চায় একটু লোকেশনটা বলে দেন। আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি। আর আপনাদের আমিন ভাই অলওয়েজ আপনাদের সাথে আছে, সবসময় থাকবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকি সাপোর্ট দেওয়ার জন্য। ইউনিভার্স টেকনোলজি যোগাযোগ ঠিকানা হচ্ছে আমাদের শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে 4। আর বিখ্যাত একটা মার্কেট সুভাষ সরকার ICT ভবন, এইটার
হচ্ছে আমাদের মার্কেটে লেভেল 4 লিফটের চারে চলে আসবেন নিশ্চিন্তে, যে কোনো ধরনের পরামর্শ নেওয়ার জন্য, পিসি বিল করার জন্য, যে কোনো কোম্পানি অ্যাক্সেস নেওয়ার জন্য। আর আসতে না পারলে কুরিয়ারের কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, নিশ্চিন্তে আপনার যেই পছন্দের প্রোডাক্ট অর্ডার করেছেন সেই প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ আমি ভাই। ইউজাররা সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।